সব কিছু একসময় বদলে যাবে। আপনার হতাশাও একসময় রূপ নেবে প্রাণোজ্জ্বল হাসিতে। যাকে আপন ভাবি সে কেন ছেড়ে যায়? উত্তর, আপন কোনোদিন ছেড়ে যায় না। যে ছেড়ে যায় সে আর আপন থাকে না। মন ভাঙা নিয়ে সে হাসতে পারে, তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। যদি আপনাকে জীবনে এগিয়ে যেতে হয় তাহলে পুরনো কথাগুলো বলতে শিখুন। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। কিছু কিছু মানুষ আছে একজনকে দিয়ে অন্য আরেকজনের খুশি নিয়ে ব্যস্ত থাকে। এই কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তোমার থেকে দূরে থাকতে ইচ্ছে হয় না, আর কাছে থাকবো সে ভাগ্যও করিনি। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকাটা খুব কষ্টের। দুশ্চিন্তা কখনো আগামী দিনের সমস্যা দূর করতে পারে না, বরং আজকের শান্তি দূর করে দেয়। চাঁদের বিশালতা মানুষের মাঝেও আছে। চাঁদ এক জীবনে বারবার ফিরে আসে। ঠিক তেমন মানুষ প্রিয় বা অপ্রিয় হোক, একবার চলে গেলে